আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু মাহেরাজ মম ব্লগে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের এই ব্লগটি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলুন দেখা যাক আজ আপনাদের জন্য কী ধরনের ভিডিও নিয়ে এসেছি। আশা করছি আপনারাও আমাদের সাথে সাথে এনজয় করবেন। আগে থেকেই বলা হয়েছে গতকাল থেকে নিউ ইয়র্ক এবং বিভিন্ন স্টেটে স্নো পড়বে। যেহেতু গত কয়েক বছর স্নো একদমই কম পড়েছে, তাই এখন স্নো পড়লে সবাই খুব এনজয় করে, বড়দের চেয়ে বাচ্চারা বেশি এনজয় করে। আমার মেয়েও খুবই এনজয় করেছে। সেই সাথে জম্পেশ খাওয়া দাওয়া না হলে কি চলে বলুন? বাহিরে বরফের হিমশীতল ঠান্ডা আর ঘরে গরম গরম খাওয়া দাওয়া, এর মজাই তো আলাদা। আগে তো আমি বাহিরে কাজ করতাম, তাই এভাবে এনজয় করতে পারিনি। এখন তো মাহেরার জন্য একদমই বাসায় থাকা হয়, তাই খুব ভালো লেগেছে এই বছর। আর স্নো পড়ার পরেই আমি রান্না শুরু করে দিয়েছিলাম। ভোররাত্রে পর্যন্ত কিছুটা গুছিয়ে নিয়েছি, সকালে বাকিটা উঠে শেষ করে গরম গরম ফ্রেশ খাবার পরিবেশন করলাম। চলুন বাহির থেকে স্নো দেখে আসা যাক। কিছুটা বাসার জানালা থেকে আমি স্নো ভিডিও করেছি, আর কিছুটা পার্কে গিয়ে করেছি। আমি যখন বাইরে গিয়েছিলাম তখন একদমই মানুষ ছিল না। আমরা যখন ভিডিও করা শেষ করে বাসায় আসছিলাম তখন বাচ্চাদের নিয়ে অনেকেই ভিতরে প্রবেশ করেছে। এই ভিডিওটা আমি করেছি জানালা থেকে। তখন অনেক পড়ছিল এবং বাইরে খুবই উইন্ডি ছিল। বাসা থেকে একদমই বোঝা যাচ্ছিল না যে বাইরে এত উইন্ডি ছিল। আর আপনারা সবাই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন প্লিজ। আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টে আমি নতুন নতুন আরও ভিডিও দিতে আগ্রহ হব। আর অবশ্যই সবাই বাসা থেকে বের হওয়ার সময় মাস্ক পরবেন এবং হ্যান্ড স্যানিটাইজ নিয়ে বের হবেন। কিছুক্ষণ পর পর হ্যান্ড ওয়াশ করবেন। এটি আমার ফায়ার এক্সিটের ওইদিকে অনেক স্নো পড়েছিল, এখনও পড়ছে। এটা যখন আমরা বাসা থেকে বের হচ্ছিলাম ওই সময়টা। আমরা এখন পার্কে চলে যাব, সেখানে গিয়ে বাকি ভিডিওটা করব আমি। আমার মেয়ে তো খুবই মজা করছিল। চলুন দেখা যাক। দেখেই বোঝা যাচ্ছে অনেক স্নো পড়েছে। নিশ্চয়ই আপনারাও বুঝতে অসুবিধা হচ্ছে না।
আমরা এখনই বাসায় চলে যাব রোড ক্রস করে। আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বাসা থেকে বের হওয়ার সময় অবশ্যই মাস্ক পরবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।